হঠাৎ দেখছো তো যে কার স্পা এক্সপ্রেস কেন দেখাচ্ছি? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। হ্যাঁ, ভিডিওটা একটু অন্য ধরনের ভিডিও হচ্ছে, কেন হচ্ছে তার জন্য সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে ভিডিওটা একটু অন্য মাত্রার কেন হচ্ছে। হ্যালো, হাই, নমস্কার। আরেকটা নতুন ভিডিওতে আরও একবার তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের একান্ত নিজস্ব রাইটারিক ইউটিউব চ্যানেলে। তো চেনটা এখন ওয়াশ করছে বন্ধুরা। অ্যাকচুয়ালি আমি একটা লম্বা ট্যুর করব, এই ট্যুর করার আগে অ্যাকচুয়ালি এখানকার খবর পেলাম, আমি এই দোকানটার কথাটা জানলাম অনেকের কাছ থেকে, যেখানে ভালো বাইক বা কার ওয়াশ করে। তো এসে বললাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখো, অ্যাকচুয়ালি আমি নিজে সম্পূর্ণভাবে স্যাটিসফ্যাকশান থাকলে কিন্তু তোমাদের আসতে বলবো, তার জন্য দেখি কেমন করে, তার জন্য সম্পূর্ণ দেখো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। আর এই যে দেখছো ডিক্রিজ, এই পারফেক্ট ডিক্রিজ দিয়ে চেনটা ওয়াশ করা হবে। এই চেনটা আপাতত ওয়াশ করছে, আপাতত ডিক্রিজ দিয়ে তো চেনটা ওয়াশ করছে, ভালোই তো লাগছে দেখছি। আর এই যে আমাদের টিমে শান্তনুদাকে তোমরা অবশ্যই চেনো, মানে আমাদের TWM এর অপারেশন টিমের একজন মেম্বার, মানে ট্রাভেল উইথ মৃগাঙ্কর অপারেশন টিমের একজন মেম্বার। আমিও হচ্ছি ওই অপারেশন টিমের মেম্বার একজন। শান্তনুদা অবশ্যই খুব ভালো, মানে শান্তনুদাও নিজের গাড়ি নিয়ে এসেছে এখানে। আমরা দুজনেই এরকম আজকে ওয়াশ করানো। শান্তনুদাও সামনে একটা রাইডে বেরোবে, আর আমিও তো অন্য রাইডে বেরোচ্ছি, তার জন্য অ্যাকচুয়ালি আমি যদি স্যাটিসফ্যাকশান থাকি তাহলে কিন্তু তোমাদেরকে এখানে আসতে বলবো। চলো, চেনটা তো ভালো ওয়াশ করছে, বাহ। তো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা রাইডার ইউটিউব চ্যানেল। সাথে একটা ইনফরমেশন দিয়ে রাখি, যেটা হচ্ছে মেট্রো ক্যাশনকারির ঠিক পেছনে নিতাইনগরে, মানে অফ রোডের পাশে আরেকটা সার্ভিস সেন্টার করা হয়েছে, যেখানে ফোম ওয়াশ করা হয় মাত্র 99 রুপিস দিয়ে। সেটা হচ্ছে TWM সার্ভিস সেন্টার। সেই TWM সার্ভিস সেন্টারের অ্যাড্রেসটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, লোকেশন সময় দিয়ে রাখবো, তোমরা অবশ্যই একবার চেক করে নিতে পারো। আর কথা দিচ্ছি বন্ধুরা, আমি ওখানে স্যাটিসফ্যাকশান আছি বলেই আমি জোর দিয়ে বলতে পারছি আরও ভালো, খুব ভালো সার্ভিস করে। তো আমার বাইকে সার্ভিস করা হচ্ছে, তোমরা দেখো। আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে। অ্যাকচুয়ালি নতুন রাইডে বেরোনোর আগে অনেক সার্ভিস সেন্টারে ঘুরছি, আমি দেখছি সবচেয়ে ভালো কে করে। আর যারা প্রথমবার ভিজিট করে এই চ্যানেলে ভিডিওটি দেখছো, তোমাদের কাছে অনুরোধ করছি, আবদারও করছি, তোমরা চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে অল করে দাও। তাহলে অনেক ভিডিও, সম্পূর্ণ তথ্য জাতীয় ভিডিও বা ট্যুরিং জাতীয় ভিডিও সব থেকে আগে তোমরা দেখতে পারবে। আর পুরনো বন্ধুরা, তোমরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে বা কিছু ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই তোমাদের যে কোনো সোশ্যাল সাইটে তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারো। চেনের মধ্যে কী দাও? ডিগ্রি স্যার, ওটা ডিগ্রি স্যার। চেনটা এত ক্লিয়ার চেনটা হয়ে গেলো না, পুরো চকচক করছে পুরো চেনটা। আর এমনি কেমিক্যাল কী দিচ্ছে? হ্যাঁ, কেমিক্যালগুলো কী দিচ্ছে মানে এইগুলো এটা ফোম, এগুলো মাফরা কোম্পানি ফোম আছে, সব ব্র্যান্ডেড কোম্পানি ফোম আছে, সব বিদেশি প্রোডাক্ট। আর কোনো কিছু কেমিক্যাল দাও না জাস্ট? হ্যাঁ, আরও কেমিক্যাল বলতে আরও অনেক কিছু আছে। চেন ওয়াশ হয়, চেনে লিভ, ফুল বডি ডিগ্রি স্যার, ফোম, ওয়্যাক্স, পলিশ, টায়ার পলিশ, সব কিছু হয়। সবার রেট তো আলাদা নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। 300 টাকা 299 এর প্যাকেজের মধ্যে সব কিছু ইনক্লুডেড আছে। 299 প্যাকেজের মধ্যে একদম সব কিছু ইনক্লুডেড আছে, সব কিছুই হবে। ওটা 4 চাকা 2 চাকা সবার কি একই ক্ষেত্রে, নাকি না, 2 না, চাকা না। আলাদা 4 চাকা আলাদা? ওটা টু হুইলারের ক্ষেত্রে, বাইকের ক্ষেত্রে 299 এর প্যাকেজের মধ্যে সব কিছু হবে। ওকে। আর ফোর হুইলারে হচ্ছে কি, হ্যাচব্যাক হলে 300 টাকা বাইরে, ভিতর বাইরে হলে 500 টাকা, ওকে। সেডান হলে 350 টাকা, তোমার ভিতর বাইরে হলে 550 টাকা, এসইউভি হলে 400 টাকা বাইরে, ওকে ওকে। ভিতর বাইরে 650 টাকা, লাক্সারিতে 400 টাকা বাইরে। 400 টাকা বাইরে? হ্যাঁ, ভিতর বাইরে হচ্ছে কি আপনার 800 টাকা। আর অ্যাড্রেসটা কি আছে এটা মোটামুটি? এটা খাসমল্লিক মোড়, প্রপার খাসমল্লিক মোড়, টাটা মোটরের পাশে এবং গোদরেজের অপোজিটে। ওকে, থ্যাংক ইউ সো মাচ। ওকে। হ্যাঁ, এবার একটু প্যাকেজটা বলো তো একবার। 299 প্যাকেজ নিলে গাড়ি পুরো শোরুম ফিনিশ হয়ে যাবে। গাড়ির মধ্যে পুরো কাস্টমার যতক্ষণ না স্যাটিসফাই হবে, গাড়ি ততক্ষণ ছাড়বো না। 299 প্যাকেজে গাড়ি যতক্ষণ না শোরুম ফিনিশ হবে, গাড়ি একদম শোরুম থেকে বাড়াবে, কোথাও বাকি থাকবে না। টায়ার থেকে শুরু করে একদম বডি পলিশ পুরো একদম অল, চেন ওয়াশ পুরো অল, চেন লিভ টিউব সব। থ্যাংক ইউ সো মাচ। তোমরা একবার পজ করে দেখতে পারো যে 299 দিয়ে কী কী করানো হচ্ছে, প্যাকেজ কী কী আছে, প্যাকেজের মধ্যে কী কী পড়ছে। আর TWM এর স্ট্রিপ 99 দিয়ে, শুধুমাত্র 99 দিয়ে ফোম ওয়াশ করা হচ্ছে, খুব ভালো ওয়াশ করা হচ্ছে। ডিক্রিজ করার জন্য তোমরা একবার ওখানে গিয়ে যোগাযোগ করতে পারো। এইটারও অ্যাড্রেস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা একবার চেক করতে পারো। কিন্তু আমাকে যদি কেউ বলে যে কাকে নাম্বার 1 দেবো, তা অবশ্যই আমি TWM সার্ভিস সেন্টারকে নাম্বার 1 দেবো। তো বন্ধুরা, মোটামুটি আমার তো গাড়ি ভালোই সার্ভিস করছে, খারাপ বলবো না, ভালোই করছে।
অনেকে বলে যে এখানকার বিহেভিয়ার খারাপ, অনেকেই কমপ্লেন করেছে। তো ঠিকই আছে, আমার কাছে তো সেরকম কিছু লাগলো না। গাড়ি সার্ভিস মানে ওয়াশ করানোর পর এরপরে হিট দিয়ে জলটাকে শুকানো হচ্ছে যেন জল কোথাও না থাকে। কিন্তু আবারও বলছি যে টিটোলিয়ামের সার্ভিসটা আমার কাছে অনেকটা বেটার, এর থেকে অনেকটা বেটার লেগেছে। চলো, হ্যাঁ, দুটোর যদি কম্পেয়ার করো আমি ফার্স্ট দেবো হচ্ছে টিটোলিয়াম সার্ভিস সেন্টার, সেকেন্ড দেবো হচ্ছে অবশ্যই হ্যাঁ সেকেন্ডই দেবো। এরপর আরও তো সার্ভিস সেন্টারে যাবো, জাস্ট নেক্সট রাইডে যাওয়ার আগে। তারপর তোমাদের আরও ইনফরমেশান দিয়ে রাখবো সবথেকে ভালো কোনটা জানাবো কোনো একটা ভিডিওর মধ্যে। এরপরে আমি আমার টায়ার চেঞ্জ করব, গাড়ি পুরো ফুল ইঞ্জিন চেঞ্জ করব, তার একটা ভিডিও আসবে, তোমরা দেখো, সঙ্গে থাকো বন্ধুরা। কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমাদের কমেন্টের আশায় থাকলাম। আপাতত হ্যাঁ চেনটা কিন্তু ভালো ওয়াশ করেছে, এটুকু বলতে পারি, খুব সুন্দর কিন্তু চেন ওয়াশ করেছে। বন্ধুরা কমেন্ট করো, কেন আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দিই। আর তোমাদের কমেন্ট পেলে পরে কী বলতো যেন আরও একাগ্রতা বাড়ে তোমাদের সাথে আমার। আর এই আপাতত চেন লুপ দিচ্ছে। তোমরা কমেন্ট লাইক করো, লাইক করলে কী বলতো ইউটিউব অ্যালগোরিদমের কাছে ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছাতে পারবে। এর মধ্যে একটা লাইক কিন্তু আমাদের অনেকটা পথ এগোতে সাহায্য করে। তোমাদের এই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারই কিন্তু আমাদের অনেকটা এন্থু যোগায়, এটুকু জোর দিয়ে বলতে পারি। খুব অনেকটা সাহস পাই আমরা অন্য একটা ভিডিও বানানোর জন্য। হয়তো ভিডিওটা একটু ছোটো হলো, কিন্তু ইনফরমেটিভ ভিডিও হয়তো হবে তোমাদের কাছে। তো বন্ধুরা, তোমাদের কমেন্টের আশায় বসে থেকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।